আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা 60,000 টাকা বাজেটে একটি গেমিং পিসি তৈরি করব। আজকের এই বিলটি 60,000 টাকার মধ্যে হলেও আপনারা প্রায় 55,000 টাকার মধ্যে এই বিলটি সম্পূর্ণ করতে পারবেন। যারা মিড লেভেলের গেমার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট। শুধু গেমার না, যারা ভিডিও এডিটিং কিংবা প্রোডাক্টিভিটি কাজের জন্য একটি পিসি বিল্ড করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমরা জিপিইউ দিয়ে এই বিল্ডটি সম্পূর্ণ করব। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের বিল্ডে আমরা যে প্রসেসরটি রেখেছি সেটা হচ্ছে AMD Ryzen 5 5600। এই প্রসেসরটি 6 কোর 12 থ্রেডের সাথে আসে এবং এই প্রসেসরটি রাখার পিছনে একটি মেইন কারণ হচ্ছে যে এখানে আমরা জিপিইউ ইউজ করব। তো সেই ক্ষেত্রে আমরা এখানে নর্মাল একটি প্রসেসর নিয়েছি, যেহেতু আমরা এখানে একটি ওভারক্লকিং প্রসেসর ইউজ করছি। সেই ক্ষেত্রে আমরা এখানে একটি আফটার মার্কেট কুলার ইউজ করব। আফটার মার্কেট কুলার হিসেবে আমরা ইউজ করছি ডিপপুল AK400 পারফরমেন্স CPU এয়ার কুলার। এই কুলারটির বাজেট অনুযায়ী পারফরমেন্স অনেক বেশি ভালো। মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করছি Asus TUF Gaming B450M Pro 2 AMD AM4 Micro ATX মাদারবোর্ড। এখানে আমরা একটি ভালো মানের মাদারবোর্ড চুজ করেছি, কারণ এখানে যে কম্পোনেন্টগুলো ইউজ করা হয়েছে সেগুলো যদি আপনারা ফিউচারে আপডেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা খুব সহজে আপডেট করবেন। সেই কারণে আমরা এখানে একটি ভালো মানের মাদারবোর্ড চুজ করেছি। র্যাম হিসেবে আমরা ইউজ করছি Corsair Vengeance LPX 8GB 3200 MHz DDR4 ডেস্কটপ র্যাম। আমরা এখানে একটি র্যাম ইউজ করছি, আপনারা চাইলে আরও একটি র্যাম অ্যাড করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের বাজেটটা একটু বেশি হবে। আপনারা যদি পারফরমেন্স আরও বেশি চান তাহলে আপনারা আরও একটি র্যাম ইউজ করতে পারেন। এসএসডি হিসেবে আমরা ইউজ করছি HP EX900 M.2 250GB PCIe NVMe ইন্টারনাল SSD। যেহেতু আমরা গেমিং পিসি বিল্ড করছি সেই ক্ষেত্রে আমাদের পারফরমেন্সের কথা বিবেচনা করে আমরা এখানে কোনো ধরনের হার্ড ডিস্ক ইউজ করছি না, শুধু একটি SSD ইউজ করছি। যদি আপনাদের স্টোরেজের প্রয়োজন হয় তাহলে আপনারা আরেকটি 1TB হার্ড ডিস্ক ইউজ করতে পারেন। গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা ইউজ করছি কালারফুল GeForce GTX 1650 NB DDR6 4GB গ্রাফিক্স কার্ড। যেহেতু আমাদের প্রসেসর উইদাউট গ্রাফিক্স কার্ড কোনো ধরনের ডিসপ্লে শো করবে না, সেই কারণে আমরা এখানে গ্রাফিক্স কার্ড ইউজ করছি এবং গ্রাফিক্স কার্ড ইউজ করার ফলে আমাদের পিসির পারফরমেন্স অনেক বেশি বৃদ্ধি পাবে। DDR6 এর গ্রাফিক্স কার্ড হয় গ্রাফিক্স কার্ডটিতে পারফরমেন্স অনেক বেশি ভালো পাওয়া যাবে অন্যান্য গ্রাফিক্স কার্ডের তুলনায়। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করেছি Antec Meta V450 পাওয়ার সাপ্লাই। এখানে আমরা 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই ইউজ করেছি, আপনারা চাইলে এর থেকে বেশিও ইউজ করতে পারেন। সো আমার মতে 450 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই দিয়েই আমাদের কাজ চলে যাবে। কেসিং হিসেবে আমরা ইউজ করছি Antec NX 270 RGB TG মিড টাওয়ার গেমিং কেসিং। এখানে আমরা Antec-এর একটি কেসিং চুজ করেছি। অন্যান্য যে সকল ব্র্যান্ড রয়েছে সেগুলোর কেসিং আমি দেখলাম, বাট সেগুলোর প্রাইস অনেক বেশি হয়ে যাওয়ায় আমরা এখানে একটি মিড বাজেটের মধ্যে ভালো একটি কেসিং চুজ করার চেষ্টা করেছি। আজকের এই ভিডিওতে যে সকল কম্পোনেন্ট ইউজ করা হয়েছে সবগুলো কম্পোনেন্টের প্রাইস আপনারা স্ক্রিনেই দেখতে পারবেন এবং এই টোটাল বিলটির প্রাইস পড়েছে 60,198 টাকা। যদি আপনারা এই পিসি বিলটি লোকাল মার্কেটে করেন তাহলে আপনাদের প্রাইস প্রায় 55,000 টাকার মধ্যেই চলে আসবে, কারণ এখানে যে সকল প্রাইস আমরা অ্যাড করেছি সবগুলো কিন্তু ওয়েবসাইটের প্রাইস। এক্ষেত্রে ওয়েবসাইটের প্রাইস অনেক ক্ষেত্রে আপডেট করা হয় না এবং যখন আপনারা একটি ফুল পিসি বিল্ড করবেন তখন আপনাদেরকে প্রায় অনেকটাই ডিসকাউন্ট দেওয়া হয় বিভিন্ন ধরনের শপ থেকে। সো এই ছিল আজকের 55,000 টাকার মধ্যে একটি পিসি বিল্ড। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।